ঠিক যাব মা এতদিন না হয় তুই একা ছিলি কিন্তু এখন তোর একা নস একজনের সঙ্গে তুই গাঁট চড়া বেঁধেছি এখনো তুই বুঝলি না বাবা কি করব বলতে পারো মা কেন পাগল মনটাকে যে কিছুতেই বসে আনতে পারছি না লালো মাঝে মাঝে মনে হয় কি মনে হয় বাবা দুঃখের সমুদ্র মন্থন করে আমি অমৃত তুলে আনি কিন্তু কিন্তু কিসের ভয় যদি অমৃতের বদলে গরল উঠে আসে সেই গরল পান করে তুই নীলকণ্ঠ হতে পারবি না মা পারবি না সেই গরল কণ্ঠে ধারণ করে আমার ভাঙা ঘরে চাঁদের আলোয় ফুটিয়ে তুলতে পারবো মা দুঃখের সঙ্গে লড়াই করে মানবভাবী সংসারে সুখ শান্তিকে ভরিয়ে তুলতে পারবো পারবো মা আশীর্বাদ করো তুমি আমায় আশীর্বাদ করো আমি প্রতিজ্ঞা করছি দুঃখের কাছে কোনোদিন হার মানব না ভেঙে পড়ব না আমি অহমের জ্বালা লালন কণ্ঠভরা বিষ নিয়ে দুঃখের পশা মাথায় করে আমি বাংলার দূরে দূরে ঘুরব সবাইকে দেখে বলব কি বলবে বাবা এই দেখো বাবা তোর বাবা যখন স্বর্গে গেলেন তুই তখন এতটুকু কত কষ্ট করেছি তোকে মানুষ করেছি তুই বড় হবি মানুষ ছবি আমার দুঃখ যাবি কিন্তু সে আমার পূর্ণ হলো না লালন সে আমার পূর্ণ হলো না মা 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 একদিকে মা কাঁদে দয়া কাঁদে আর একদিকে মন আমার কিছুতেই ঘরে থাকতে চায় না কে যেন ডাকে কোথায় জানি নিয়ে যেতে চায় কিন্তু মা দয়া দয়া এদের ছেড়ে এদের ছেড়ে আমি কেমন করে যাবো ঠাকুর জগন্নাথ তবে কি আমার আশা তবে কি আমার আশা পূর্ণ হবে না মাসের পর মাস বছরের পর বছর যুগ যুগান্তর কেটে গেল আমার মন তো বসে না গৃহে কাজে সজনী
গির নাওয়া বাজে আমার মন তো বসে না গৃহে কাজে সজন অন্তরে বৈরাগীর নাওয়া বাজে কথা কেউ শুনে না যার যেখানে বাজে অন্তরে বৈরাগীর নাওয়া বাজে আমার মন তো বসে না গৃহে কাজে সজনী গো অন্তরে বৈরাগীর নাওয়া বাজে মাঝে মাঝে আমার কি মনে হয় জানো তোমাকে বিয়ে করে বোধ হয় আমি ভুল করি তবে আমি হয়তো তোমার মনের মতো হতে পারছি না আচ্ছা দয়া আমি যদি কোথাও চলে যাই তুমি খুব কষ্ট পাবে যাই না চলে যাবো যদি বলি পুরী ধামে মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু জগন্নাথকে দিয়ে পুরী যাবো কিসের কষ্ট ঠাকুর জগন্নাথকে দেখিস সাক্ষী গোপাল সব কষ্ট জল দিয়ে যাবে বলো বলো তুমি আমার যেতে দেবে দয়া তুমি কাঁদছো তোমার কথা না পেলে তো আমি কোথাও যেতে পারবো না দয়া তোমার ইচ্ছে আমি বাধা দেব না কিন্তু মা সে ভার তোমার মায়ের সমস্ত কান্না মায়ের সমস্ত কান্না তুমি থামিয়ে দেবে মায়ের চোখের জল তুমি মুছিয়ে দেবে যাই পা ডাকছে কিন্তু
সাথে কথা দাও মাকে কিছু বলবি না মাকে কিছু বলবি না আচ্ছা আচ্ছা তাই হবে আচ্ছা আচ্ছা তাই হবে শুয়ে পড়ো তুমি শুয়ে পড়ো অনেক রাত হয়েছে আমি মাথায় হাত বুলিয়ে দিই এক্ষুনি ঘুম এসে যাবে আমার শয্যায় যেন ঘুমন্ত এক দেব কুমার দেখে দেখে চোখে তৃষ্ণা দেখে দেখে চোখে তৃষ্ণা আর মেটে না আমার মতো এমন স্বামী খাবো আর কার আমি ধরবো জীবন আমার পূর্ণ আর জাগতে পারছি না অনেক রাত হলো চোখ খুলে দেখে আসছি